5.8 মাত্রার ভূমিকম্পে লম্বা সময় ধরে কেঁপেছে ইন্দোনেশিয়া। পুরো ইন্দোনেশিয়াতে আতঙ্কের ঝড় ছুটেছে। স্কুলের ছাত্রছাত্রীরাও স্কুলের ক্লাস ছেড়ে বাইরে মাঠের ভিতরে বসে আল্লাহর তব করছে, হে আল্লাহ আমাদেরকে বাঁচাও। শুধুমাত্র এই একটা শব্দই সবার মুখে শোনা যায়। সবাই চিল্লাপাল্লা আতঙ্কে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। এই ভূমিকম্পের দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার একমাত্র রক্ষক হলেন মহান রব্বুল আলামিন। তিনি ছাড়া এই দুর্যোগ থেকে রক্ষা করার ক্ষমতা কেউ রাখেন না। আল্লাহর দেয়া এই দুর্যোগের মাধ্যমে আল্লাহ মনে করিয়ে দেয়, হে দুনিয়ার মানুষ, তোমরা আমাকে ভুলে যেও না, আমি কিন্তু তোমাদেরকে ভুলি নাই।